আজ আমরা আপনাদের নিয়ে যাব পৃথিবীর কিছু অসাধারণ আকর্ষণীয় জলপ্রপাতের রাজ্যে। প্রকৃতির সৃষ্টি কখনো আমাদের অবাক করে দেয়, আর তারই এক অনন্য উদাহরণ এই ঝর্ণাগুলো। প্রতিটি ঝর্ণার সৌন্দর্য, ইতিহাস এবং স্থানীয় সংস্কৃতির সঙ্গে জড়িয়ে থাকা গল্পগুলো আপনাদের মুগ্ধ করবে। আপনি যদি প্রকৃতির অপার রহস্যে এবং বিশালতার মধ্যে হারিয়ে যেতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। চলুন একসাথে ভ্রমণ করি বিশ্বের সেরা 5টি ঝর্ণার পথে, যেখানে প্রকৃতি আমাদের আমন্ত্রণ জানাচ্ছে তার নিজস্ব সৌন্দর্যের রূপে। নাম্বার 1, অ্যাঞ্জেল জলপ্রপাত, ভেনেজুয়েলা। অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর সবচেয়ে উঁচু ঝর্ণা, যার উচ্চতা 979 মিটার। ভেনেজুয়েলার কোনাইমা ন্যাশনাল পার্কে অবস্থিত। এই ঝর্ণাটি এত উঁচু যে পানির স্রোতের মাঝপথে বাতাসে ছড়িয়ে পড়ে। এটি প্রথম আবিষ্কার করেন আমেরিকান পাইলট জিমি অ্যাঞ্জেল, যার নাম অনুসারে এই ঝর্ণার নামকরণ করা হয়েছে। স্থানীয় প্রেমন আদিবাসীরা এই ঝর্ণাটিকে পবিত্র মনে করে এবং তাদের পুরাণে একে পরীর জলপ্রপাত বলা হয়। অ্যাঞ্জেল ফলসের অসাধারণ সৌন্দর্য এবং এর সঙ্গে জড়িত রহস্যময় ঐতিহ্য পর্যটকদের মুগ্ধ করে। নাম্বার 2, নায়াগ্রা জলপ্রপাত। যুক্তরাষ্ট্র এবং কানাডার সীমান্তে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত বিশ্বের সবচেয়ে বিখ্যাত ঝর্ণাগুলোর মধ্যে একটি। 3টি ঝর্ণার সমন্বয়ে গঠিত: উৎসব ফলস, আমেরিকান ফলস এবং ব্রাইডাল বেল ফলস। এর উচ্চতা 51 মিটার, কিন্তু এর প্রবল জলধারা এবং শক্তির কারণে এটি অত্যন্ত আকর্ষণীয়। নায়াগ্রা ঝর্ণা শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, এটি জলবিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ঝর্ণা পর্যটকদের জন্য চিরকাল একটি প্রিয় গন্তব্য হয়ে আছে এবং স্থানীয় সংস্কৃতিতে প্রাকৃতিক শক্তির প্রতীক হিসেবে গণ্য হয়। নাম্বার 3, ইগুয়াসু জলপ্রপাত। আর্জেন্টিনা এবং ব্রাজিলের সীমান্তে অবস্থিত ইগুয়াসু জলপ্রপাত তার অসাধারণ বিশালতার জন্য পরিচিত। এটি 275টি ছোট ও বড় জলপ্রপাত নিয়ে গঠিত, যা প্রায় 2.7 কিলোমিটার জুড়ে বিস্তৃত। স্থানীয় গুরানি আদিবাসীদের পুরাণে বলা হয় এক দেবতার রাগের ফলে এই ঝর্ণাটি সৃষ্টি হয়েছিল। ইগুয়াসু জলপ্রপাত তার অপার সৌন্দর্য ও বিশালতার জন্য পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময় হিসেবে বিবেচিত হয় এবং এটি দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে। নাম্বার 4, ভিক্টোরিয়া ফলস, যার স্থানীয় নাম দোয়াজা গর্জায়। বিশ্বের অন্যতম বিস্তৃত জলপ্রপাত। জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তে অবস্থিত এই ঝর্ণার উচ্চতা 108 মিটার এবং এর বিস্তৃত 1.7 কিলোমিটার। 1855 সালে ডেভিড লিভিংস্টোন প্রথম ইউরোপীয় হিসেবে এই ঝর্ণা আবিষ্কার করেন এবং রানী ভিক্টোরিয়ার নামে এই নামকরণ করেন। স্থানীয় আদিবাসীরা ঝর্ণার গর্জনে প্রকৃতির আত্মার প্রতীক হিসাবে বিবেচনা করে। ভিক্টোরিয়া ফলসের অসাধারণ বিশালতা ও প্রাকৃতিক গর্জন পর্যটকদের বিমোহিত করে। নাম্বার 5, সুইজারল্যান্ড ফলস। আইল্যান্ডের সুইজারল্যান্ড ফলস ঝর্ণা তার অন্যান্য বৈশিষ্ট্যের জন্য বিশেষভাবে পরিচিত। এর উচ্চতা 60 মিটার এবং দর্শকরা ঝর্ণার পিছনে গিয়ে পুরো দৃশ্যর সৌন্দর্য উপভোগ করতে পারেন। এর আশেপাশের সবুজ প্রান্তর এবং ভৌগোলিক বৈচিত্র্য এটিকে একটি দুর্দান্ত পর্যটন আকর্ষণে পরিণত করেছে। সুইজারল্যান্ড ফলস আইল্যান্ডের অন্যতম জনপ্রিয় ঝর্ণা, যা ফটোগ্রাফি ও সিনেমায় নিয়মিত ব্যবহার হয়। আইল্যান্ডের পৌরাণিক কাহিনীতে এই ঝর্ণার পানি অলৌকিক শক্তির উৎস হিসেবে বিবেচিত হয়। বিশ্বের সেরা 5টি ঝর্ণা এই মনোমুগ্ধকর যাত্রায় এখানেই শেষ। প্রকৃতির এই অসাধারণ সৌন্দর্য আমাদের সবসময় নতুনভাবে আবিষ্কার করতে শেখায়। প্রতিটি ঝর্ণা অন্যান্য বৈশিষ্ট্য, ইতিহাস আর ঐতিহ্য আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা বিশাল এবং রহস্যময়। আশা করি আপনাদের এই ভ্রমণ ভালো লেগেছে। আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ভবিষ্যতে আরও এমন দারুণ ভ্রমণ ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।